আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো এই যে পালসার ককটেল মডেল, আমরা যেটা বলি 2016 মডেল বা ইউজি 4.5 আমরা যে বাইকটা বলি, আসলে এই বাইকগুলোর আসলে চাহিদা আছে। তো যাই হোক, এই বাইকটা আমার কাছে আগেই পাঠিয়ে দিয়েছে এক ব্যবসায়ী ভাই বদরগঞ্জের, ওনারা আসতেছে। তো শেষে অবশ্যই ওনাদের সঙ্গে আমি কথা বলাই দেবো। তো এই বাইকটা ওনারা মানে সেকেন্ড হ্যান্ড ক্রয় করে আমার কাছে পাঠিয়ে দিয়েছে আর কি। তো এই বাইকটার যে সমস্যাগুলো আমরা সমাধান করব, আশা করি একটি পুরাতন বাইক নতুনের মতো করতে বা কমফোর্ট পেতে বা ইঞ্জিনের সাউন্ড থেকে শুরু করে কাজগুলো কী করতে হয় বা কী সমস্যাগুলো হয়, এই বাইকটাতে আমরা সম্পূর্ণ কাজ করবো ইনশাআল্লাহ। আর পাশাপাশি আপনাদেরকেও বিষয়গুলো জানাই দেওয়ার বা বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম বিষয়, এই বাইকটার আমরা মানে সমস্যাগুলো আগে প্রাথমিকগুলো দেখি আর বাকিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো সর্বপ্রথম বিষয়, এই যে একটা জিনিস দেখেন আপনারা, যে টায়ারটা আমাদের চলবে না, যেহেতু পুরাতন বাইক, এটা আমাদের কিছু না কিছু সমস্যা থাকবে। এই চুইনাম বা ব্যাক সাইজটা এই যে আমাদের গসতেছে, এটা আমাদের কাজ করতে হবে। বাইকটা আপনার যখন চলে পেছনটা এভাবে মানে দুলে দুলে চলতেছে, আর এভাবে যদি চলে তাহলে ভালো শক অ্যাবজর্বারও নষ্ট হয়ে যাবে। আর এটা যদি আমরা সমাধান করে দিই, মানে বাইকটার যে একটা মানে কন্ট্রোলিং পিছনের, এটা আপনার খুব সুন্দর থাকবে, এক সাইড টানবে না। এটি এক নম্বর বিষয়, মানে এগুলো প্রাথমিক কাজ। দ্বিতীয় নম্বর বিষয়, একটা জিনিস দেখেন, এই যে ব্রেকটা আমরা চাপ দিচ্ছি, ব্রেকটা কিন্তু অটোমেটিক উপরে উঠে আসতেছে না, তার মানে ব্রেক হয়ে আসছে। বাইকটা কিন্তু এভাবে চললে ভারী চলবে, এটি একটি বিষয়। মানে আমি প্রাথমিক বিষয়গুলো আপনাদেরকে বলতে দিচ্ছি। বাইকটার ব্যাটারিটা দুর্বল আছে, এটা আমরা মানে চেক দিব বা চার্জ দিব, তারপরে একটা ডিসিশনে আসবো। তারপরে বিষয় হলো যেটা সাসপেনশনটা, মানে আপনার একদিকে টানতেছে আর এবং খেলতেছে বেশি, এটা সম্ভবত কাজ করা হয়েছিল। সকাবের ওয়েলটা হয়তো ঠিকঠাক দেয় নাই বা বুশগুলো কোনো দিকে সমস্যা হতে পারে। এটা তো আমি আপনাদেরকে আসলে চাপ দিয়ে বুঝিয়ে দিতে পারবো না, এটি একটা বিষয়। তারপরে আমাদের ডিস্ক ব্রেকটা হালকা একটু মানে জাম আছে, এটাও আমরা সমাধান দিব। পাশাপাশি আপনার আমাদের সেলফের প্রবলেম আছে, মাঝে মধ্যে সেলফটা হচ্ছে না, এটাও আমরা সমাধান করব। আর সবথেকে বড় বিষয় হলো ইঞ্জিনের সাউন্ড, মানে বাইকটা চললে যে একটি মানে কি বলবো, নতুন বাইকের মতো কোনো সাউন্ডলেস বাইক থাকবে, এই সাউন্ডটা আমরা অ্যাকুরেট করার চেষ্টা করব। তো কি বলবো, সাউন্ড তো খারাপ, আমি র্যামের উপর নিছি, র্যাম সহ ভাইব্রেশন করতেছে। তার মানে এই বাইকটি এর আগে যে ভাই কাজ করছে হয়তো সঠিকভাবে কাজ হয় নাই, এটাও হতে পারে। সেলফটা মিস করতেছে। ইঞ্জিনের সাউন্ড খারাপ। দ্বিতীয় নম্বর বিষয়, আরপিএম 3 থেকে 4 4.5-এর মধ্যে যখন যায় তখন মনে হয় যে তেল নাই, ধাক্কাচ্ছে, এরকমটা। তো আশা করি বাইকটার আমি প্রাথমিক সমস্যাগুলো আপনাদেরকে দেখাইলাম, যেহেতু ফুল সার্ভিসিং বলা হবে। তো চলুন আমরা সরাসরি ইঞ্জিন থেকে শুরু করে বডি থেকে আমরা ভিডিওটা শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো ক্লাস অ্যাসেম্বলিটা খুলে নিছি, এটা আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দিব। এই যে এখানে রিপিট করা, আর পাশাপাশি দেখেন ক্লাস প্লেটের ভেতরগুলো জ্বলে গেছে। হাউজিংটাও ফলস আছে অনেকটা। ব্যালেন্স পেনিয়ামটা নতুন। আচ্ছা, এটা ক্লিন করে আমরা দাঁতগুলো আবারও ভালো করি চেক দিব যে আসলে দাঁতের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। এটা ক্লিন করে আমরা চেক দেব। ওয়েট পরিবর্তন করতে হবে। আর ইঞ্জিনটা এখনও খোলা হয় নাই, ইঞ্জিনের বেয়ারিংগুলোর অবস্থাও খুব খারাপ।
তো এখন আমরা হেডের কভারটা খুলবো, টাইমিং সেন্টারও পরিবর্তন করব, আর বাকি বিষয়গুলো আমরা চেক দিব। তো ভিউয়ার্স দেখেন, ভিতর থেকে আমরা ইঞ্জিন বেয়ারিং কানেক্টেড টাইমিং সেন আমরা একদম টাইট দিয়ে দিচ্ছি, তারপর সাউন্ড খারাপ। তো আসলে এই বাইকটার ইঞ্জিনের ভেতর থেকে সাউন্ড আসতেছে, তারপর আমরা চেক দিব, হেডটা খুলে চেক দিব যে আসলে ওদিকে ক্যামেরা অকারের কোনো ত্রুটি আছে কিনা ইত্যাদি। আমরা আসলে চেক দিয়ে আমরা কাজটা করব। আর অবশ্যই খোলা এবং ফিটিং অবশ্যই আপনারা ভিডিও পাবেন, যেখানে সমস্যা সেখানেই সমাধান হবে। তাতে যদি আমাদের ফুল ইঞ্জিন খুলতে হবে, না খোলা লাগলে নাই। তো আমরা একটা করে খুলে নিই। ভিউয়ার্স আমরা হেড সিলিন্ডারটা খুলে নিলাম। তো বাইকটার আমাদের কাছে যেটা সমস্যা মনে হইলো, এই যে কানেক্টিং রডটা দেখেন, আশা করি বুঝতে পারছেন যে এই কানেক্টিং রডের ভিতরে বল বেয়ারিং ঠিক তো নাই, অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আসলে এতটুকু ফ্রি থাকবে না, এর থেকে একটু কম থাকবে। আর নিচে এই যে লোহার খেচ্চর টেচ্চর অনেক কিছু আসলে এখানে লেগে আছে। তো এখন আমরা ইঞ্জিন বেয়ারিংগুলো যেহেতু সমস্যা আছে, অনেক পুরাতন বাইক, তো এখন আমরা ইঞ্জিনটা খুলে নিব। ইঞ্জিনটা খুলে নিয়ে সম্পূর্ণ কাজ কাম ওকে করে আবার আমরা ভিডিওর মধ্যে চলে আসবো। তবে আশা করি বুঝতে পারছেন কানেক্টিংটা একদম নষ্ট হয়ে গেছে। আর তাছাড়া আমি তো প্রথমে আপনাদেরকে দেখালাম যেভাবে গসতেছে এটা সাউন্ড আসবে, এটাই স্বাভাবিক বিষয়। এর উপরে আবার কম দামি একটা পিস্টন লাগাই দিছে, এই জন্য সাউন্ডটা আরও বেড়ে গেছে। তো এগুলোর আমাদের কাজ করতে হবে। প্রথম বিষয় ইঞ্জিনের বেয়ারিংগুলো সেট করব। তো আমরা বেয়ারিংটা লাগাচ্ছি, মেইন বেয়ারিংগুলো লাগাচ্ছি দুইটা জাপানি, আর বাকিগুলো হইল এসকেএফ। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন এই যে এসকেএফ বেয়ারিং। তো আমরা 4টে বেয়ারিং লাগাবো এসকেএফ, আর বাকি যে বেয়ারিংগুলো এগুলো আমরা লাগাবো নাচি জাপান। আর একটা বিষয়, বাজাজ প্যাকেটে এখন সিসি আপনার এসসিএস বেয়ারিং পাওয়া যায়, এই বেয়ারিংগুলো লাগাবেন না, এই বেয়ারিংয়ের রেজাল্ট খুবই খারাপ। আর আমরা 6004 যে বেয়ারিংগুলো আছে এগুলো আমরা লাগাচ্ছি জাপান। তো একটা আমরা জেট খুলে নিয়েছি, কারণ এগুলো যেহেতু জেট বেয়ারিং, আর এটার হলো গিয়ে এখনও আমরা জেটটা খুলি নাই, মানে আপনাদেরকে দেখার স্বার্থে আমরা এই দুইটা লাগাচ্ছি জাপানি বেয়ারিং। শেপের ছোটো বেয়ারিংগুলো থাকে 6202 সাইজের বেয়ারিং। তো এখানে একটা বিষয়, আমাদের গিয়ার বক্স মেইন পার্টের যে বেয়ারিংটি থাকে এই বেয়ারিংটা পুরাতনটা নিয়ে এসো। এখানে কিন্তু আমাদের জেট বেয়ারিং থাকে, তো এটা অবশ্যই আমরা জেটটা বসাই দিব। এই যে দেখেন এই বেয়ারিংটা আমাদের পুরাতন বেয়ারিং, মানে এখানে জেট দেওয়া আছে, আমরা অবশ্যই এখানে জেটটা খুলে লাগাই দেব। বেয়ারিং তো আমরা বসাই দিলাম, তো এটা একদিকেই জেটটা খুলে দিলে হয়ে যাবে। 30 করে দিব। আর এখানে যে বেয়ারিংটা থাকে, এখানে বেয়ারিংটা আপনার ওয়েট চিকন লাগাচ্ছেন কিনা মোটা লাগাচ্ছেন এর উপরেই কিন্তু নির্ভর হবে। তো সেই বিষয়টা আমি আপনাদের সঙ্গে ক্লিয়ার করে দিচ্ছি। তো ভিউয়ার্স এটা হলো আমাদের ওয়েট। তো এখানে বিষয়টা হলো যেটা আমাদের ওয়েটের উপরের যে বিষয়গুলো এই বেয়ারিংটা ঠিকঠাক থাকে, বাট নিচের যে বেয়ারিংটা এই বেয়ারিংটা আপনার 2 সাইজের হয়ে থাকে। এটা যদি চিকন হয় তাহলে এখানে 63 বেয়ারিং লাগাইতে হবে, আর মোটা হলে 6204 বেয়ারিং লাগাতে হবে। তো সেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছি। এই যে দেখেন 6303 বেয়ারিং। এই যে দেখেন এখানে বসে যাবে, আর ওয়েট এভাবে বাড়বে। আশা করি বুঝতে পারছেন। যদি এই জায়গাটা কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে কোনোভাবে সাউন্ড রিমুভ হবে না। তো আমরা এটা জেটটা খুলে দিব।
করি এটা বসে গেছে। এখন আমরা নতুন যখন ওয়েটটা লাগাবো অপর দিক থেকে বা এদিক থেকেও লাগাইতে পারি, এখন আমাদের জিনিসটা অ্যাকুরেট হলো। তো এই বিষয়টা আপনারা যখন বেয়ারিং চেঞ্জ করবেন বা ওয়েট চেঞ্জ করবেন অবশ্যই মার্ক করবেন। এই যে বেয়ারিংয়ের জেটটা আবার খুলে নিয়ে মানে সুন্দরভাবে পরিষ্কার করে লাগাই দিলাম। তো অবশ্যই আপনারা জেটটা লাগাই দিবেন। প্রয়োজনে যদি জাপানি বেয়ারিং লাগান তাহলে জেট সহ একদিকে জেটটা খুলে দিয়ে এটা আপনারা লাগাই দিবেন, এই বিষয়টা মাথায় রাখবেন। আর গিয়ার বক্স একদম মানে ফ্রেশ আছে। এখন আমরা গিয়ার বক্সটা বসাই দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স এখন আমরা 4 গিয়ার শেপগুলো বসাই দেব। লাগাবো তো আমরা কানেক্টিং লাগাইলাম ম্যাকো কোম্পানির, আর বেয়ারিংগুলো হইল কানেক্টিং ম্যাকো, বেয়ারিংগুলো হইল আমাদের জাপানি। দুইটাই আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি। এখন আমরা ক্র্যাঙ্কশ্যাফটটা বসাই দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্র্যাঙ্কশ্যাফট একদম 100% অ্যাকুরেট। এখন আমরা গ্যাসকিট দিয়ে মেইন প্যাডটা বসাই দেব। কিক স্প্রিংটা লাগাই দিলাম, গ্যাসকিট দেওয়া হয়েছে। এখন আমরা লাগাই দেব, কারণ সেন্টার পিনগুলো এই কভারে ছিল, এই জন্য গ্যাসকিটটা আমরা এখানে বসিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স একটা বিষয় আপনারা দেখেন যে ক্র্যাঙ্কশ্যাফটটা দেখেন আমাদের 100% অ্যাকুরেট আছে, আর কোনো সাউন্ড নেই। আমরা এখানে ইঞ্জিন অয়েল করে দিছি, কারণ ইঞ্জিন অয়েল দিয়ে তারপরে কানেক্টিংটা ঘুরাতে হবে, অবশ্যই এটা ক্লিন করতে হবে, এবং এর এখান থেকে যে দুইটা ছিদ্র আছে এখান থেকে ইঞ্জিন অয়েলটা আসে কিনা এই বিষয়টা আমাদেরকে দেখতে হবে। তো আলহামদুলিল্লাহ আশা করি, আমি আগেই বলে দিয়েছি যে আল্লাহ তাআলার উপর ভরসা করে বাইকটার সাউন্ড একদম 100% নিখুঁত হবে ইনশাআল্লাহ। তো এখন আমরা ওয়েট পেনিয়ামটা ইনস্টল করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এ ক্লাস। তো এখন আমরা ওয়েটের ক্লাম্পটা লাগাই দেব। আর অবশ্যই এই ক্লাম্পটা লাগার পর দেখবেন আমাদের ওয়েটটা এরকম 100% অ্যাকুরেট আছে কিনা। আমরা টাইমিং স্পকেটটা লাগাবো, তার আগে আমাদের একটা পিনটা বসাই দিলাম। অরিজিনাল টাইমিং চেন। কারণ একটু সাউন্ড ছিল বেবি পেনিয়ামের, এই জন্য আমরা বেবি পেনিয়ামটা পরিবর্তন করে দিলাম। এটা হলো নতুন বেবি পেনিয়াম। ওকে। তো ভিউয়ার্স এখন আমরা ব্যালেন্সটা ইনস্টল করব। তো ব্যালেন্স পেনিয়াম আপনারা খোলার সময় দেখছেন যে নতুন ছিল, তো আমরা এটা ভালোভাবে চেক দিছি যে আমাদের ব্যালেন্স পেনিয়ামটা ঠিক আছে। এখন আমরা এটা লোড করে লাগাই দিব। বাস বেবি পেনিয়ামের টাইমিং ঠিকঠাক আছে। ক্লাস হাউজিং আগের যেটা সেটাই মোটামুটি ভালো আছে, কারণ আমরা খোলার সময় চেক দিছি বেবি পেনিয়াম দিয়ে
আমাদের মানে গজাটা একটু কম ছিল, আশা করি সাউন্ডটা ভালো হবে। বাস ওকে। আরেকটা বিষয়, ক্লাস অ্যাসেম্বলি যখন লাগাবেন তখনও এটা খুলে সুন্দরভাবে এগুলো ক্লিন করে দেবেন। আমরা ক্লাস প্লেট এবং প্রেশার প্লেটটা ভিজিয়ে রাখছি, আমরা এটা সেট করে লাগাই দেবো আর এইগুলো একটু হালকা করে ঘষে দিব। এই যে দেখেন দীর্ঘদিন বসে থাকার কারণে এখানে ক্লাস প্লেটের আবরণ বসে গেছে। তো আমরা ক্লাস অ্যাসেম্বলিটা লাগাই দিচ্ছি, এটা অরিজিনাল না, মানে আপনার আফটার মার্কেট ইন্ডিয়ান অনেক ব্র্যান্ডের আছে ভালো ভালো, সেগুলো লাগাই দিলাম। বাজারে একটু প্রবলেম এই জন্য, তবে এগুলো অনেক ভালো চলে। ব্যালেন্সের কভারের দুইটা পিন আছে, সেন্টার পিন, এটা অবশ্যই ঠিকঠাকভাবে দিতে হবে। আর হলো ক্লাস বেয়ারিং। ওয়েল পাম্প লাগাচ্ছি, তো ওয়েল পাম্প যখন নতুন লাগাবেন অবশ্যই চেক করে লাগাবেন যেন ওয়েল পাম্পটা ঠিকঠাকভাবে কাজ করে। তো ভিউয়ার্স, এই নতুন ওয়েল পাম্পের এই অংশটা দেখেন হাই, আর বাট পুরাতনটা, এই যে পুরাতনটা দেখেন যে এই অংশটা আমাদের ডাউন হয়ে গেছে, এই জন্য আমরা ইঞ্জিন ওয়েল পাম্পটা পরিবর্তন করে দিচ্ছি। আমি আবারও বলি, এদিক থেকে মোবিল দিবেন বা ভেতর দিক থেকে মোবিল দিয়ে ওয়েল পাম্প পেনিয়ামটা ঘুরে নেবেন, এখানে চতুর্দিকে মোবিল আসবে, তাহলে বুঝতে হবে যে আমাদের ওয়েল পাম্পটা ঠিকঠাক আছে। ক্লাস বেয়ারিংটি নতুন লাগাই দিলাম। এখন আমরা ক্লাস কভারটা লাগাই দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। নাটগুলো দাও। আমরা সিলিন্ডারের কাজ করে নিছি, এটা হলো আমাদের স্টেডি সাইজ, পিস্টনটা হলো স্টেডি সাইজ। কিন্তু আমি এখানে আপনাদেরকে একটা বিষয় দেখাই দেব, সেটা হলো যেটা আমাদের মাহিল পিস্টন দুই প্রকার হয়ে থাকে, একটা হলো আপনার কাগজের প্যাকেট, একটা হলো টিনের প্যাকেট। কিন্তু বিষয়টা হলো যেটা, পিস্টনটা যখন আপনারা খুলবেন এই যে সময় দেখবেন যে এখানে, এই যে আসলে এখানে লাল মোবিল ইউজ করতেছি, তো এই যে দেখেন মাহিল লেখা আছে, এই যে দেখেন আপনারা সুন্দরভাবে দেখেন যে মাহিল লেখা আছে। তো এখানে যদি আবার খুলে দেখেন যে প্যাকেট আপনার সেম, খুলে যদি দেখেন যে মাকিল লেখা, মানে মাহিল না মাকিল, সেক্ষেত্রে এটা 2 নম্বর। যেমন ধরেন আমি এরকম 2টা বাইকেতে পেলাম, তার মধ্যে অন্যতম হাং যে বাইকটার আমি কাজ করলাম নাটোরের, ওই বাইকের ভিতরেও কিন্তু সেম প্রবলেম ছিল, মাকিল। তারপরে উনি যেহেতু 200-500 কিলোমিটারের মধ্যে আবার ইঞ্জিনটা খোলা হলো, আমি ওইভাবে চালাই দিছি। বাট আপনারা যখন মাহিল পিস্টন লাগাবেন তখন অবশ্যই দেখবেন যে এখানে মাহিল যেন লেখা থাকে, মাকিল নয়। আশা করি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, এখন আমরা হেডটা সেট করব। হেড সেট করার আগে আমি বলে দিই, আমরা ক্যামেরা রকার পরিবর্তন করতেছি না, আমরা নাচি জাপান 6302 বেয়ারিংটা লাগাই দিলাম। অবশ্যই এদিকে জেড থাকবে, আর আর এটা লাগাইলাম বাজাজের অরিজিনাল টিপিআই যে বেয়ারিংটা, বা জাপানি বেয়ারিংও লাগাই দিতে পারেন। তার মানে আমাদের ক্যাম্পশাফটটা আগের, আমরা শুধু বেয়ারিং দুটো চেঞ্জ করে দিলাম, আর রকার আর্ম এগুলোর আগের। আর বিষয়টা হলো যেটা, আমরা হেডের কাজটা করে নিছি, কিন্তু বিষয় হলো ভালভো অরিজিনাল। কিন্তু এখানে যখন আমরা বাইকটা খুলছি, এই যে এখানে দেখেন যে এরকম 2টা ওয়াশার থাকে নিচে, তো এটা আমরা পাই নাই, এটা আমরা লেদে
বানাই নিয়েছি, মানে এর আগে যে টেকনিশিয়ান কাজ করছে ওরা এগুলো দেয় নাই, শুধু জাস্ট এমনি ফ্ল্যাট ওয়াশার দিছিল। তো আমরা এটা লেদে বানাই নিছি, এখন আমরা এটা লাগাই দিব। তো এখন আমরা টাইমিং স্পকেটটা লাগাবো। আমরা এখন হেড টপ কভারটা লাগাই দিব। তো ভিউয়ার্স আমরা এখন অ্যাডজাস্টারটা লাগাবো। অ্যাডজাস্টারটা আগের মাথা ঝালাই দেওয়া ছিল, এটা নতুন অ্যাডজাস্টার। তো ভিউয়ার্স আমাদের কাজকাম শেষ, এখন শুধু আমরা সেলফের বল লাগাবো, ইঞ্জিন অয়েল নতুন প্লাগ লাগাই বাইকটা আমরা আপনাদেরকে স্টার্ট দিয়ে সাউন্ড শোনাবো। সবশেষ বিষয়ে বাইকটা আমাদের ওকে হয়ে গেছে। তো আপনারা তো ইঞ্জিনের সম্পূর্ণ ভিডিও দেখলেন, পাশাপাশি আমরা চুইনাম বুস্টে পরিবর্তন করে দিছি, আমাদের বল নেসারটা ঠিক ছিল, শুধু ওটা অ্যাডজাস্ট করে দিছি। আর পিছনে টায়ার খারাপের কারণে সামনটা আমাদের একটু কাপাকাপি করেছিল, আমরা সকাবো খুলি নেই। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের বাইকটা ওকে হয়ে গেছে। কিন্তু একটা বিষয়, আমি আপনারা যে ভিডিওটা শুরু থেকে দেখছেন, আমি কিন্তু ইঞ্জিন যখন ওকে করেছি তখন বলছি যে আলহামদুলিল্লাহ আমাদের বাইকের ইঞ্জিনের সাউন্ড পারফেক্ট হবে। তো আপনারা ইঞ্জিনের সাউন্ডে শুনে অবশ্যই কমেন্টস করে জানাই দেবেন। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন বাইকটা আমাদের মাত্র ওকে হলো। তো বাইকটা 2-4-500 চলার পর আবার অ্যাডজাস্ট করে দিব, ইনশাল্লাহ আরও সাউন্ড ভালো হবে। একাই তো 100% অ্যাকুরেট, তার থেকে আরও বেটার আমরা রেজাল্ট পাবো ইনশাল্লাহ। তো এভাবে কাজ করলে পুরাতন বাইককেও নতুনের মতো মানে সব দিক থেকে, সাউন্ড থেকে শুরু করে মানে স্মুথ বাইক যখন চালাবেন সব দিক থেকে সম্পূর্ণরূপে 100% অ্যাকুরেট করা সম্ভব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।